Good morning everyone. How are you? Hope you all are fine. Today we will read a paragraph. দেখো তোমাদের নতুন সেশন শুরু হয়েছে, অর্থাৎ তোমরা ক্লাস 2তে উঠেছো। তো আজকে তোমাদের প্রথম প্যারাগ্রাফ পড়ানো হবে। এর আগে তোমরা অনেক ছোট ছোট বিষয়ে হয়তো প্যারাগ্রাফ লিখেছো। আজকে যে বিষয়টাতে তোমাদের প্যারাগ্রাফ লেখানো হবে সেটা হচ্ছে আওয়ার ন্যাশনাল বার্ড, অর্থাৎ আমাদের জাতীয় পাখি কি। আমাদের জাতীয় পাখি কি আমরা জানি, ময়ূর, অর্থাৎ দ্য পিকক। প্যারাগ্রাফ লেখার আগে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে যে বিষয়টার উপরে তোমরা প্যারাগ্রাফ লিখছো সেটা উপরে হেডিং হিসাবে দেবে। এখানে যদিও দ্য পিকক আছে, কিন্তু তোমরা দ্য পিকক হেডিং হিসাবে দেবে না, যেহেতু তোমাদের আছে আওয়ার ন্যাশনাল বার্ড, তো সেটাই তোমরা অ্যাজ এ হেডিং দেবে, আওয়ার ন্যাশনাল বার্ড। দেখো, দ্য পিকক ইজ আওয়ার ন্যাশনাল বার্ড। আমাদের জাতীয় পাখি কি? ময়ূর। ইট ইজ আ ভেরি বিউটিফুল বার্ড। এটা হচ্ছে খুব সুন্দর একটা পাখি। ইট হ্যাজ আ লং বিউটিফুল টেল। এটার কি আছে? একটা খুব সুন্দর লেজ আছে, লম্বা। ইটস গ্লোরি অফ ইটস লং টেল। এটার গৌরব কি? এটার এই লম্বা লেজটাই হচ্ছে এর গৌরব। ইটস নেক ইজ কভার্ড উইথ ব্লু ফেদার্স। এটার গলাটা কি দিয়ে ঢাকা থাকে? ব্লু ফেদার্স, অর্থাৎ নীল পালক দিয়ে ঢাকা থাকে। ইটস বডি ইজ গ্রিন অ্যান্ড ব্লু। এটার শরীরটা কি? সবুজ এবং ব্লু বা নীল। মানে ওর বডিটা তো সবুজ আর ব্লু হতে পারে না, অর্থাৎ যে পালকগুলো থাকে সেগুলো হচ্ছে সবুজ এবং নীল রঙের। দ্য পিকক ইজ ভেরি প্রাউড ইন নেচার। পিকক কি? ময়ূর হচ্ছে আমাদের প্রকৃতির একটা গর্বের জিনিস বা গৌরবের প্রাণী বা গৌরবের জিনিস। তাহলে আজকে তোমাদের এই আওয়ার ন্যাশনাল বার্ডটা পড়ানো হলো। তোমরা প্রত্যেকে ভালো করে খাতায় নোট করে নেবে, বাড়িতে অভ্যাস করবে বারবার পড়ে বা লিখে। বুঝতে যদি এরপরেও সমস্যা হয় আমার থেকে জেনে নেবে। সকলে ভালো থাকবে। বাই।